জনার্দন গোস্বামীর কবিতা রং পাঠ করেছে অবনী বরায়। দিনটোর মুখখন ক্রমান্বয়ে হেরাইছে আর চাই থাকতেই ছবিখন ছাঁ হয়ে মিলি গৈছে কাজল সনা চকুজুরিত। পিছে দুচকুতে জ্বলি উঠিল দুটা জোন, এজাক পতঙ্গয়ও আরম্ভ করিলে গান আর পৃথিবীয়ে লিখিবলে ললে প্রেমর নীলা স্তবক। বালিচন্দার রূপালী কাগজতে চিয়াহীর নীলিমারে ইটু সিটুক আগবাড়ি গই থাকিল আখরর সমদল। এবার শব্দই উজুটি খালে অর্থর শিকলিত আর অর্থই উশাহ নোপা হল অভিধানর গধুর হেঁচাত। এনেতি আখরর বাহুবুরত পড়িলহি এটি অকণমানি সেউজিয়া ফরিম, লগে লগে এক দুরন্ত স্বপ্নই সমস্ত ব্যাকরণ ভাঙি ছিঙি অর্থক বিদায় দিলে এক নীলাভ সেউজ উপত্যকাত। বিয়পি পড়িল কবিতার সুবাস, দোক মোকালির বুকুত আকৌ আরম্ভ হল ছবির প্রসব বেদনা। এখন রামধেনু বিচারি ওখ হয়ে উঠি উঠি গই থাকিল বিয়াকুল আকাশ। দুভরিত এডাল রোদর জখলা আর মূরত এটা বরষুণর জাপি, তলত বোকার খেলা ওপরত মেঘর মেলা, হঠাৎ বর্ণালীর সকল রং চেটিকি পড়ি জিলিকি উঠিল এজোর প্যান্ট আর চোলা। লাহে লাহে বাধার কঠিন খহতা প্রাচীর এখন হৈ গল রং ভরা সপোনের কোমল ফুলনি। শিলবুরেও প্রাণ পাই উঠিল আর সরগর পরা পাখি মেলি নামি আহিল এজনী পরী।